এটা বিশ্বের সবচেয়ে বোকা পাখি। এই পাখির নাম সবিল। এই পাখি 4 থেকে 5 ফিট লম্বা হয়ে থাকে। যখন কোনো মানুষ এই পাখির সামনে আসে তখন সে নিজের পাখার পালক ভেঙে সেই মানুষকে গিফট দেয়। এই পাখি শান্ত এবং একা থাকতে পছন্দ করে। গুগলের তথ্য মতে এই পাখির আইকিউ লেভেল নেগেটিভে হয়ে থাকে এবং এদের ডিসিশন মেকিং অনেক খারাপ হয়। এই কারণে এদের স্টুপিড বার্ড বলা হয়ে থাকে। এই পাখি কয়েক ঘন্টা পর্যন্ত এক জায়গাতেই দাঁড়িয়ে থাকে। যদি এদের সামনে খাবার রাখা হয় তাহলে তারা কয়েক ঘন্টা পর্যন্ত ভাবতে থাকে সেটা খাবে নাকি খাবে না। তবে এই পাখির আওয়াজ অনেক ভয়ানক হয়ে থাকে। পাখিটির আওয়াজ শুনুন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে যান।